পুজোর আগে দেবী দুর্গা রূপে গোবরডাঙ্গার ওসি ত্রাণ নিয়ে বন্যা কবলিত এলাকায় হাজির। বিগত 4 বছর পর আবারও কয়েকদিনের টানা বর্ষণে প্লাবিত গোবরডাঙ্গা থানার বেরগুম 1 ও 2 নম্বর পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। শুধু জল জমাই নয়, জল ঢুকেছে বহু অসহায় মানুষের বাড়িতেও। তাই তারা আশ্রয় নিয়েছেন বিভিন্ন ত্রাণ শিবিরে। তবে এদিন এই সমস্ত অসহায় মানুষের কাছেই দুর্গারূপে হাজির হলেন গোবরডাঙ্গা থানার ভারপ্রাপ্ত মহিলা আধিকারিক পিঙ্কি ঘোষ সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এদিন দুর্গত মানুষের কাছে খাদ্য সামগ্রী হিসেবে চাল, ডাল, তেল, মুড়ি, বিস্কুট সহ অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম পৌঁছে দেন প্রশাসনের এই কর্তারা। অন্যান্য সময় পুলিশকে যেখানে নানাভাবে কাঠগড়ায় তোলা হয়, দোষারোপ করা হয়, সেই জায়গায় দাঁড়িয়ে এদিন পুলিশের এমন মানবিক মুখ দেখে ত্রাণ শিবিরের অসহায় মানুষরা জানালেন সাধুবাদ। আমাদের চাল, ডাল, বিস্কুট আর বাচ্চাদের খাবার দিয়ে গেছে ওসি এসি, আমাদের নিজে দিদি এসে দিয়ে গেল। আর প্রতি বছর এই পুজোর সময় আমরা বন্যায় ভেসি, স্কুলেই আসি, আমাদের সবাই মিলে পুজো দিদি আবার এসে পুজোর সময় এসে আমাদের আবার কিছু সাহায্য দিই। কেমন লাগছে? খুব ভালো লাগছে। খুব ভালো লাগছে, মানে আমাদের ভালো লাগছে, আমাদের সাহায্য করছি ওনারা একটু করি। আমার নাম হীরা মণ্ডল। বিগত বেশ কয়েক বছর বৃষ্টির জল না জমলেও এবছর আবারও গোবরডাঙ্গার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি কোনো রকম সাহায্য না পেলেও এদিন পুলিশ আধিকারিকের এমন মানবিক উদ্যোগে যেন কিছুটা হলেও স্বস্তি মিলল অসহায় জলবন্দী মানুষগুলির। পুলিশের এমন কাজের প্রশংসা করেছেন সমাজের সকল স্তরের মানুষজনরা। আমাদের থানা থেকে দেবী দুর্গা রূপে ওসি ম্যাডাম এসেছিলেন, এসে আমাদেরকে সাহায্য করলো, চাল, ডাল, বিস্কুট, বাচ্চাদের খাবার দিয়ে গেছে। এবং এইটা প্রথম হয়েছে, এর আগেও আমরা প্রত্যেক বছরই পুজোর সময় পড়ে গেলে আসি, কিন্তু কোনো থানা থেকে আমাদের সাহায্য করেনি। এবারে ম্যাডাম নতুন প্রথম দিয়েছে, আমরা এতে খুব খুশি। দিল আপনাদের চাল দিয়েছে, ডাল দিয়েছে, বিস্কিট, বাচ্চাদের খাবার, আরো কত কি আছে। কি বলবেন পুজোর মুখেই আপনি বলছেন দেবী দুর্গা রূপে আসা, এটা কতটা ভালো লাগে? খুব খুব ভালো হয়েছে, আমাদের খুব খুশি হয়েছে। আমরা নাম আপনার? অষ্টমী মন্দির। এই জায়গাটার নাম? এটা বেলিনি। কোন পঞ্চায়েত? 1 নম্বর পঞ্চায়েত। বেরগুম 1 নম্বর। হ্যাঁ, বেরগুম।